স্বাগত জানাচ্ছি অ্যাসাসিন ক্রিয়েট ভালহালার চতুর্থ পর্বে। আর তার সাথে সাথে গাইস আমাদের ট্রু স্কিল পয়েন্ট আমরা পেয়ে গেছি, আর অনেকে আমাকে কমেন্ট সেকশনে বলতেছিলেন এই গেমটার নাম কি। তো গাইস আমি কিন্তু এটা নিয়ে চতুর্থ পর্ব আপডেট দিচ্ছি, এখনো যদি আপনারা গেমের নামটা না জানেন তাহলে কি হয়। তো গাইস এই গেমটার নাম আমি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, এই গেমটার নাম হলো অ্যাসাসিন ক্রিয়েট ভালহালা। আর এটা কিন্তু একটা পিসি গেম, যেটা আপনারা মোবাইলে খেলতে পারবেন, এটা সম্পূর্ণ একটা পিসি গেম। ক্যামেরা সাইজ অনেক বড় এবং গ্রাফিক্স দেখতেছেন, ও ভাই সব মাথায় নষ্ট। আর আমাদের একটা এখানে বড় ধরনের একটা কোনো ফাইটের একটা আলাপ হবে। সো আমি এখন সিগারটার সাথে মিস করতে যাচ্ছি, সিগার সিগারট কিন্তু মিট করার জন্য আসলাম এখানে, তার সাথে দেখি তার সাথে কি কথা হয়। Kurtvay's forward camp melted like a spring thaw at our approach. Is it from here we launch our attack? We do indeed. And we are ready to fight. King Harald's forces are well in place. Only give the word. I will, but before we strike, I have a request. Name it. The neighbor may give challenge to Kurtvay at the gate of his fortress. A battle to the death in single combat. Is this what you want? Kurtvay robbed my father of all honor and dignity. I will win it back. When honor is at stake, let none interfere. And if Kurtvay should die before the battle begins, all the better for our chances. Yes, let's end Kjotv. Today my blade must do the work of Skull's sharp scissors and cut short the cord of Kjotve's fate. Well said, my sharp-tongued warrior skull. May we all live to hear that saga sung. Eivor, a word! Basim, Hytham. This feud is not yours, yet you fight it all the same. I find that strange. You find it strange because you are wrong. Our clan, the Hidden Ones, have been fighting with Kjotve's order for centuries. You came from Miklagard to kill Kjotve yourself. We did. Or rather, we came so that Hytham could kill him. My apprentice has been studying this target for many months. Is Kjotve's reputation so great outside Norway? Not his reputation alone, but the order to which he belongs. Something of a rival clan to our own. Hytham, I mean no disrespect to you or the Hidden Ones. But Kjotve is mine. My family's honor is at stake. I understand. All that matters is that Kjotve dies this day. On that, we are agreed. তো এখানে আমাদেরকে একটা হইলো যে এইখানে বিষয়টা আমি আপনাদেরকে স্টোরিটা বলে দিচ্ছি। এখন যে কুতুবের যে কিং আছে, যেটা ছোটোবেলায় যখন ক্যারেক্টারটা ছোটো ছিল, তার ফ্যামিলির সাথে পুরো ফাইট করে তাদের রাজ্য দখল করছিল। এখন কিন্তু কুতুবের যে কিং আছে, তার সাথে আমরা ওয়ান ভার্সেস ওয়ান করতে চলেছি, আর সেইটারই প্রস্তুতি চলতেছে। এবং ওয়ান ভার্সেস ওয়ান করার পরে কুতুবের যে রাজ্যটা আছে সেটা আমরা দখল করতে যাচ্ছি। তো এখনই আপনারা দেখতে পারবেন কুতুবের কিং দ্য কারেল, আপনারা দেখতে পারবেন। আর কুতুবের কিং কিন্তু দেশে না ভাই, তার কিন্তু অনেক শক্তিশালী, তার কিন্তু পার অনেক বেশি, কিন্তু সেই দিক থেকে আমরাও কিন্তু কম না ভাই। আমরাও হচ্ছে তারে আজকে আমরা মারবো, সে হচ্ছে আমাদের এনিমি। ওকে, এটা হলো তার ফাদারের কুরালি, যেটা হচ্ছে আমরা তার আবার ব্যাক নিবে তার কাছ থেকে তার মেরে। You destroyed my life. I will take yours. ও ভাই, প্রথমে কি একটা দিল না, ওর সাথে কি টুইয়া যেতে হবে। আমার এসপি দেখেন গাইজ, একদম পুরো একদম 10% বলবো না, 5% বানাই দিছে এক ঘুষিতে। ওরে ভাই, রাইজ এভার, দিস ইজ নট ইওর ডে টু ডাই। ও কিন্তু অনেক শক্তিশালী, এখন একটা ডায়লগ মারবে দেখেন।
We are not alone, Chuck. Amra morar jonno prostut hoyechi because amra dekhte jacchi je tomar weak zone ta kothay. Tomar weak zone khuje khuje marbo tai amra first chapter e more geche tomar kache. Kintu byapar na amra abar revive hoye ashi. But tomar sathe kichukon amra fight korbo, er sathe amra kichukon fight korbo. Weak zone ta kothay eta amaderke khujte hobe. Ar ekhane dekhte pachhen heal howar jonno je gulo amader lagbe seta kintu ekhane dewa ache. Ba ekta great ekta option. But amake bujhte hobe, bujhe bujhe fight korte hobe. ও ভাই ওর যে কুড়ালি আছে এটা দৌড়াইতে স্যার ভাই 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 এর থেকে একটু দূরে থাকা লাগবে কারণ এর যে দৌড়ানো অবস্থা যে ফাইটার পিছন থেকে মারা লাগবে পিছন থেকে মারা লাগবে বিকজ ও ভাই রে এর এর কাছে দেখেন দৌড়ায় কেমনে যেন আসতেছে আরে ভাই আরেকটু হলে গেছিলাম একটুর জন্য গেছিলাম বাট এর উইক একটা মারে দেখেন কত এসপি দেয় মানে একদম পুরো এসপি একদম শেষ করে ফেলতেছে একটু দূরে যাওয়া লাগবে আমার স্ট্যামিনা কমে গেছে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে একটু ইয়ে করতে হবে এবার হিল হয়েছে ওরে ভাই এক লাথিতে কই নিয়ে ফেলাইছে বাট এর এইচপি দেখেন আমরা অনেকটুকু কমাই ফেলছি এর একটা মানে 10% তো কমছে গাইস 10% বলবো না 7% তো কমছেই বাট ওটারে আমরা কমাইতে হবে আজকে তাই হোক আরে আজকে আজকে খবর আছে আমরা মূলত এখন প্রথম চ্যাপ্টারে একে এর যে উইক জোনটা আছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে ভাই সাব বডি তো আমার গুলি লাগেও নাই কিন্তু তার বাতাসই আর কি পুরো একদম শেষ করে দিছে আমার এখান থেকে হিল হতে হবে এসপিটা বাড়াইতে হবে তার উইক জোন খুঁজতে হবে আমাকে প্রথমে দূর থেকে দেখেন আমি মারতেছি বাট দূর থেকে লাগতেছে না বাট আমার যে কুড়ালি বার যেটা আমার কুড়াল আছে ওইটাতে ততটা মনে হয় স্ট্রেংথটা বেশি নাই আমার এখন লেভেলটা ততটা বাড়ে নেই লেভেলটা বাড়লে যে হয়তো বা কিছু একটা হতে পারে বাট তার উইক জোনটা আমাকে ধীরে ধীরে আরে ভাই লাথিটা দেখেন এক লাথিতে কই ফেলেছে আরে প্রচুর ড্যামেজ গেছে প্রচুর বাট তারও আমরা কম না বাট তার এসপিটা আমাদেরকে কমাইতে হবে তার কাছে আমি যাইতেই পারতেছি না ভাই গেলেই একদম কুড়ালি দিয়ে একটা মারতেছে লানে লাথি মারতেছে বাট একটু হিল করতে হবে এক লাথিতে ভাই দেখেন আমার পুরো 90% কমাই দিছে ওরে ভাই অনেক শক্তিশালী ভাই আমি তো অনেক শক্তিশালী বাট এর মারমো কীভাবে এটা হচ্ছে ব্যাপার এর উইক জোনটা আমাকে প্রথমে খুঁজে বের করতে হবে প্রত্যেকটা এনিমির উইক জোন থাকে সেই উইক জোনটা আমাকে খুঁজে বের করতে হবে উইক জোনটা খুঁজে পেয়ে গেলে গাইস এর খবর আছে ওরে ভাই এই মাইটটা জবরদস্ত ছিল বাট ওইটার যদি একটা লাগতো একদম পুরো শেষ বাট আমার হাতে একটা কিছু নিতে হইতো যেটা দিয়ে আমি তার ফাইটটা একটু ডিফেন্ড করতে পারি ডিফেন্স করার জন্য কিছু একটা লাগবে ওকে ওকে ক্যারি অন কিপ ক্যারি অন আরে ভাই ওর লাথিটা ভাই মানে একটু বেশি বেশি ড্যামেজ দেয় আমারে আমার একটু হিল হইতে হবে দেখি এখানে হিল হওয়ার জন্য এটা তো শেষ হয়ে গেছে হিল হওয়ার জন্য আরে ভাই কিরে ভাই ও নো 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 আমি যেটা ভাবতেছি না ও ও ভাই চোখ দুইটা ধরে গাইলা দিছে আমরা যেটা বলি এ কিরে ভাই এ তো বিরাটই জানোয়ার ভাই দেখেন ফার্স্ট চ্যাপ্টারের চোখ মানে এটা খুবই ভয়ানক ছিল এটা বাট ওর উইক জোনটা আমি স্টিল নাও খুঁজতেছি ওর উইক জোনটা যদি পেয়ে যায় তাইলে কিন্তু ওর মারতে বেশিক্ষণ লাগবে না বাট ওর উইক জোনটা যদি একবার পেয়ে যাই ওর খবর আছে ওকে এখান থেকে আমাকে আবার হিল এটা নিতে হবে হিল হওয়ার জন্য ওরে ভাই আমি যেটা বলতেছিলাম এর কুড়ালির যে দুইটা ইয়ে আছে না এই দুটো প্রচুর বেশি ড্যামেজ দেয় বাট এটা থেকে আমাকে একটু দূরে যাওয়া লাগবে আরে ভাই দূরে যা এখন ফাইটিস না হিলটা দেখেন আরেকটা মারলে আমি গেছি বাট এর থেকে একটু দূরে দূরে থাকা লাগবে আমার প্রথমে একটু স্কিপ করতে হবে বাট আমি একটু যদি ওরে না মারি তাহলে তোর স্পিডটা কমবে না বাট আমাকে মেরে দেবে মার মার আরে ঠিক আছে এবার ঠিক আছে বাট আরে স্পিডটা বাড়া ঠিক আছে এবার এবার মার ওকে ওকে এবার ক্যারি অন মারতে থাক আরে এই তো ওটা ওর থেকে বাঁচতে হবে ওটা থেকে বাঁচতে হবে আর মারতে হবে বাট ওর কিন্তু আমি প্রায় 40% কমাই ফেলছি গাইস ওর এসপি কিন্তু 40% কমাই ফেলছি এখনও 60% বাকি আছে বাট 40-50% আরেকটুর জন্য 50% আরে হ্যাঁ তো এই লাথিগুলোর থেকে একটু দূরে থাকতে হবে ড্যামেজ কিন্তু ভালো দিতেছে 50% কমাই ফেলছি গাইস 50% ও দৌড়ে আসতেছে না ওইখানে দাঁড়ে আছে কই আছো ওই সাইডে আছে ওর ওইটাতে দৌড়াইতেছে রে ভাই দৌড়াইতেছে বাট আমার এখান থেকে এই তো ব্যাপার না বাট ওর এই লাথিগুলো আর এই যে কুড়ালি মারার থেকে এটা দূরে থাকতে হবে ও ভাই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমার স্ট্যামিনা কমে গেছে বাট গাইজ যারা যারা ভিডিওটা দেখতেছে অবশ্যই লাইক দিয়ে দেন আপনারা কেন জানেন ভিডিওতে লাইক দেন আর কমেন্ট করেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটা কেমন লাগতেছে সেটা আপনারা অবশ্যই জানাবেন গাইজ আপনারা কেউ ভিডিওটা দেখেন না আমি বুঝতেছি গ্রাফিক্স আরে কই নিয়ে যাবে একবার মেরে ফেলবে নাকি এবার তো আমাদেরকে ধৈর্য নিচে নিয়ে আসছে এবার এখান থেকে তাদের নিচে গর্তের ভিতরে নিয়ে আসছে এইখানে এবার ফাইট হবে ও কি মেরে ফেলবে নাকি ওরে হাইথাম রে মেরে ফেলছে ও এখন ডাউন আছে বাট ওরে তো রিভাইভ দিতে পারবো না শালা কি রে ভাই প্রচুর ওর হচ্ছে প্রচুর ক্ষমতা ভাই
ও যত ছোট আমি ভাবছিলাম তত ছোট না ও ওরা রিভাইভ দিতে পারবো হাইথানরা রিভাইভ দিতে পারবো বাট ওরা রিভাইভ দেওয়ার মতো অপশন পাচ্ছি না আমি না ওরা রিভাইভ দিতে গেলে দেখা গেল পরে আমার এক কুড়াল দিয়ে মেরে দিছে বাট ওর থেকে একটু স্কিপ করতে হবে ওর উইক জোনটা আমি মেবি খুঁজে পাইছি ওর পিছন থেকে ওর ফাইট দিতে হবে হ্যাঁ আমি একটু সাইডে জানি ওকে আরে এইখান থেকে এটা নিতে যেয়ে আমার দিল একদম পুরো একদম বারোটা বাজায় দিছে ওকে আমার হিলটা একটু বাড়াই নেই ওর এই উইক জোনটা আমি খুঁজে পাইয়ে গেছি গাইস ওরে বেশিক্ষণ আর বাঁচতে দেওয়া যাবে না এবার হাই থান্ডে দিয়ে মারলো আমার পুরো ওর ওইজন্য আমি পেয়ে গেছি বাট ওর পিছে পিছে থাকা লাগবে মানে পিছন থেকে ওর ফাইট দিতে হবে সামনে থেকে ফাইট দিলে হবে না কারণ পিছন থেকে যদি ফাইট দিই তাহলে ওর আমরা মারতে পারবো সামনে থেকেও বারবার আরে এই লাঠিটার কথা আমি বলতেছিলাম আমি একটু ক্রাউস হয়ে ওইদিকে যাবো বাট ওই সময়টাও আমার দিচ্ছে না ভাই রে ভাই মার ওরে মার মার এই তো পেয়ে গেছে ওর পিছন থেকে ফাইটটা নিতে হবে পিছন থেকে একটু আমার স্পিডটা বাড়াই নেই কারণ আস্তে আস্তে এইটাই আমি মিস করে যাচ্ছি বারবার এইগুলো আরে ভাই প্রচুর ড্যামেজ দিতেছে প্রচুর আমি যতটা ওরা নর্মাল ভাবতে চাচ্ছিল ততটা নর্মাল না অনেক ভালো আর কি অনেক ভালো এবার দেখি ওর একটা কিছু করা লাগবে এবার ওর উইক জোনটা গাইজ আমার আমি টোটালি অবজার্ভ করা শেষ ওর উইক জোনটা আমি পেয়ে গেছি এবার আর মানে খতম করে ফেলবে এবার ওর কিচ্ছে খাল্লাস এখানেই খাল্লাস এবার দাঁড়া সামনে পিছন থেকে ওর যখন না মানে ও যখন কুড়ালিটা মারবে তোর ওইটা একটু ডিফিট করা লাগবে আমাদেরকে আর ওইটা যদি ডিফিট করতে পারি তাহলে আর খবর আছে বাট ওরে মারার জন্য কোনো চান্স দেওয়া যাবে না ও যেইখানে থাকুক না কোনো আর অল্প একটু বাকি আছে এটা ওটা মারতে পারলে এবার খতম আর মাত্র 10% হ্যাঁ আর 8% আর এবার দাঁড়া এবার শেষ 5% 3% বাকি আছে আরেকটা মার হবে এবার আরেকটা দিলে আর খতম এই তো খতম কিং এর খতম কিতম খাল্লা হয়ে গেছে কই গেল এটা Flashback. Rise, Eivor. And awaken. Loden. What do you want of me? The one your prize you've kissed, the glory of my death. All for this? A coward father sent to sacrifice. Heed, the price of old war was kissed. The harvest of three dead generations. All their names are known. It all means nothing. No. My clan will not be forgotten! I fought as I did, as hard as I did, to survive, for I know what awaits us in the end. Holy darkness. তোর মুখ থেকে টাওয়া যেটা ছিল ওইটা একটা কিছু নিয়ে আসছে মেবি আমাদের কোনো স্কিল পয়েন্ট হতে পারে ওইটা তো দেখা যাক ওইখানে আমরা কোনো স্কিল পয়েন্ট এখানে আমাদের বাড়ি কিনা ওইটা হলো দা কুতবে ক্রুলের ছেলে এটা Your father is dead, Gorm. His debt's repaid. Open the gates and you'll be spared. Ornavose Gorm. কুদ্বের কিং এর ছেলের নাম হচ্ছে গ্রম এবার এদের রাজ্য আমরা দখল করব নো মার্সি এবার আমরা এবার ডিফেন্স দেব তোমরা আমাদের রাজ্য দখল করছিলা সেটা এবার আমরা ডিফেন্স দেব আমাদেরকে এখানে যা লাগবে আমার মিশনটা হচ্ছে এখানে যে গেটটা আছে গেটটা খুলতে হবে তো এইখানে আমাকে একটু ওয়েট করতে হবে দেখি আমাকে আর কি যেন দিছে আমার হেলমেটটা দিছে আমি আগে ফাইটটা যাওয়ার জন্য ওকে হেলমেটটা রেভেন ক্লান হেলমেট হেলমেটটা এটা নিয়ে নেই রেভেন প্রেস ব্যারন্স ওকে ওকে হেলমেটটা আমি পরবো বাট হেলমেটটা দেখা যাবে না বাট বুঝতে পারছি ওকে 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 হেলমেটটা এটা একটা ভালো আইডিয়া প্রেস ভি প্রেস এসকেপ ওকে আমরা সবকিছু ফাইটে যাওয়ার আগে আমাদের সবকিছু একটু সেট করে নেই হাতটা ওকে এইগুলো ওকে এইগুলো আমরা নিয়ে নেই ঠিক আছে এরসাইন বেয়ার ক্লো প্রেস এসকেপ ব্যাক
সবকিছু আগে একটু ফাইটে যাওয়ার আগে সবকিছু একটু ভালোভাবে সেট করে নেই, সবকিছু আপগ্রেড করে নেই, এগুলো দরকার নেই, সবকিছু তো ঠিকই আছে এখানে। ড্রেসটা রেভেন ক্ল্যান ক্লোক এটাই ঠিক আছে, মেবি হ্যাঁ এটাই ঠিক আছে। ওকে এবার আসতেছে না একটু ডেঞ্জারাস লুক, এইবার ফাইটটা হবে। সো এখানে মইটা একটু দাঁড় করে দাও, মইটা দাঁড় করে দাও তাড়াতাড়ি। ওইখানে আমাদের গেটে যাওয়া লাগবে, গেটটা একটু আমাদেরকে ভাঙতে হবে, গেটটা না ভাঙা পর্যন্ত আমাদের যে সৈন্যরা আছে তারা ঢুকতে পারবে না। সো গেটটারে আমার এবার এখান থেকে ভাঙতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে এখান থেকে। আমাদের এখানে কেউ থাকবে, আমরা আপনারা তো অবশ্যই দেখবেন বাহুবলী, ওইখানে দেখবেন গেটটা যেভাবে ভাঙে আর কি ওইভাবে আমাদেরকে গেটটা ভাঙতে হবে। আই এম দ্য বাহুবলী ইন দিস গেম। ওকে আমাকে এখানে বেশি ফাইট নেওয়া যাবে না, বাট এদেরকে একটু মারটার তো দিতেই হবে। আরে আরে বেশি আরে ড্যামেজ আছে রে ভাই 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 ভাই, থাক থাক আমি এখানে আর ফাইটে যাইতেছি না। আমাকে আর মিশন যেটা আমার সেটা আগে কমপ্লিট করতে হবে। এখানে যে গেটটা আছে গেটটা ভাঙতে হবে, গেটটা এখানে, হ্যাঁ এই যে এটা একটা বাড়ি, এবার এটা ওকে। এবার গেটটা খুলে দে যাতে সবাই ঢুকতে পারে, খুলে দে রে ভাই খুলে দেয়। তো এই যে ব্যাপার না, গেট প্রথম গেটটা আমরা খুলে ফেলছি, এবার আমাদেরকে দ্বিতীয় গেটে যাওয়া লাগছে। আরে ভাই তুই এখানে দাঁড়াইছিল, এটা আরেকটা, এই তো খতম খাল্লাস। তো সামনের গেটটাও কিন্তু খুলে গেছে, এবার ওদেরকে একটু তীর দিয়ে মারি, বাট আমার কাছে তো তীর মির বেশি নাই রে ভাই, থাক তীর দিয়ে আপাতত মারতেছেন ওদেরকে। আমাদের যে সৈন্যরা ছিল তারা কিন্তু অলরেডি ঢুকে গেছে। এবার সামনে আরেকজন যেটা আছে দেখতে হবে, এখানে সামনে কোনো গেট টেট আছে কি না। তো আমি একটু সাইড দিয়ে যাচ্ছি, আমি বেশি ফাইট নিব না। আমাদের আসলে যেগুলো আমাদের বুদ্ধিমত্তা দিয়ে কাজে লাগে কাজ করতে হবে। আমি একটু সাইড দিয়ে যাচ্ছি, বেশি ফাইটে গেলে আবার এখানে আমাদের একটু আমাদের স্ট্যামিনা বা আমাদের স্পিডও বেশি নেই, মানে মেড কিটে যেটা বলে থাকি আমরা ফ্রি ফায়ারে, মেড কিট কিন্তু আমরা বেশি নাই। সো এইখানে দেখি কেউ আছে কি না, থাকলে ওটা দেখতে হবে। ওই যে সামনে একটা তীর দিয়ে মারতেছে, ওই চান্দুরে এখান থেকে দেখতে হবে, 12টা তীর আছে ব্যাপার না। আরে সাইড থেকে তুই মারতেছিস কেন ভাই, এই তো খতম মার এটা রে, এই তো খতম। সাইড থেকে কেউ যেন তীর দিয়ে মারে, আরে তো এত বড় খবর, এটারও মারতে হবে, মর মর আরেকটু, এই তো এটা এটা খতম। এখানে আমাদের গেটটা খুলতে হবে এবার, গেটটা ওরা গেটের ভিতরে তীর মারতেছে কেন ভাই, এটা গেটটা ওপেন করে দিই। ওই যে ওই যে ও ভালো কথা, ও মারবে নাকি পিছন থেকে, আবার একটা কুড়ালি দেখ মারে নাই। আমি যে ভাবতেছিলাম যেভাবে কুড়াল ধরতেছে একটা মাইরাই দিব কি, এবার এবার ওইগুলো খাতাম সবগুলো খাতাম। তো আমাদেরকে গেটের এবার ভিতরে ঢোকা লাগবে, এখানে দেখি যে কে আছে। সবগুলো আমাদের দুইটা গেট খোলা দরকার ছিল, গেট দুটা খুলে দিছি, বাট এইখানে বেশি ফাইট আমরা যাবো না। আমাদের নেক্সট যেগুলো আছে এখানে, আমাদের 76 মিটার দূরে কে যেন আছে ওর কাছে যাওয়া লাগবে। ও আচ্ছা এখান থেকে আমাদের এটা নেওয়া লাগবে। এরে মাঝখানে ভাই একটু নিতে তো দিবি, তোরে এরে তিনটা এখানে, এখানে 1 vs 3 চলতেছে। আয় সবগুলো দেখবো গাইজ, এখানে 1 vs 3 খেলতেছি, কোনো ব্যাপার না, সবগুলো খেয়ে দেবে এক এক করে। তো এখানে যাক, তো দেখি সাইডে আমি একটু সামনে যাই, আমাদের দেখি সামনে কে দাঁড়ায় আছে এখানে, আমাদের সামনে কি ওটা দেখতে হবে আমাদেরকে। ও আচ্ছা কুদবের ছেলে ওইখানে, কুদবের ছেলে আছে মানে এখানকার যে and you will leave this o fight na je upore je dore ekhane daray ache dara tor khobor ache ore ore dhora lagbe ore jemni hok ore dhora lagbe oi ta kintu bhoyte palai chire bhai tui dara tor khobor ache oi khan theke are upore upore to o to bhagte ache totokhon ore dhora lagbe kon dik to kon dik gelo geshe koyo ওই যে কাওয়ার্ড ঘোড়া নিয়ে ভাগতেছে, ওর ওর সৈন্যদের রাইখে দেখেন, ও পুরা কাপুরুষের মতন ভেগে গেছে, ব্যাপার না গাইজ। কাওয়ার্ড কিন্তু আমাদের সেকে ফাইট না করে ও কিন্তু ভাইগা চলে গেছে, ওর কিন্তু খবর আছে। আর তার সাথে সাথে গাইজ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কুতুবে কিন্তু দখল করে ফেলছি, আমাদের যে অতীতে যেটা ছিল ওইটা কিন্তু আমরা দখল করে ফেলছি। তো এখন আমাদের সিগার্ডের সাথে কথা বলতে হবে, আমাদের এই যে রাজ্যটা আছে এটা কিন্তু আমাদের দখল করা হয়ে গেছে। তো দেখি সিগার্ড কি বলে এখানে। The breath of battle rises from my brow. The skulls will sing of this night. We have won the day, but Gorm escaped. He fled north to King Harald's domain. Let that bruised piglet run where he may. His father is dead. His clan is no more. We are the masters of Ruyavilke. A toothless cub may grow to be a dangerous wolf. Eivor, stop. And listen. You have reclaimed your honor. Enjoy the night's victory. Tomorrow, we will celebrate. You're right, brother. You are always right. Okay, guys.
তার সাথে সাথে আমাদের শেষ হয়ে যাচ্ছে চতুর্থ পর্ব এবং পঞ্চম পর্বে গাইজ। আমরা কিন্তু ধীরে ধীরে গেমের ডিপলি যেতে চলেছি। সামনে আমরা যেটা বলতেছিলাম যে ইংল্যান্ড শহরও কিন্তু আমরা যেতে চলেছি, যেতে চলেছি গাইজ। আর ওইখানে গ্রাফিক্স এর কোয়ালিটি আপনার, এখানে তো রাত রাত একটা অন্ধকার অন্ধকার লাগতেছে, সেটা অনেকে কমেন্ট করে বলতেছিলেন। আর গ্রাফিক্সটা কিন্তু মাথা নষ্ট কর গ্রাফিক্স। আর সামনে কিন্তু অনেক খাতারনাক আর অনেক ভালো ভালো এপিসোড আসতে চলেছে। তো সবাই একটু কমেন্ট করেন না কেন গাইজ, আপনাদের কথা মতো আমরা রাত 10টার সময় ভিডিও দিচ্ছি প্রতিদিন, মানে প্রতি শনি থেকে মঙ্গলবার আমরা রাত 10টায় ভিডিও দিচ্ছি। সো সবাই শনি এবং মঙ্গলবার রাত 10টায় কিন্তু দেখতে মিস করবেন না আমাদের এপিসোড। সো আমাদের 5 নম্বর এপিসোড দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা বাই বাই।